कहाँ गया वो बच्चा? चादर नहीं ना? वो तो चादर दी थी। चादर दी थी? हाँ। और बच्चे? चादर। एक अंडे तोड़ दिया। ओए नीचे नीचे आ नीचे आ। संपूर्ण से उनसे चपा
management plan कर रहे हैं yes sir हाँ बांग्लादेश बोल आगे से बोल हरे कृष्ण हाँ अभी एक बार श्री राधा दामोदर मास बांग्ला समझते लेते ये राधा दामोदर मास अते हमारा चेष्टा करो ये राधा दामोदर मास से श्री राधा रानी आज श्री कृष्ण की कथा सुना रहे ठीक है ते ये जो हमारा श्रीमद् भागवत थे के जो दशम स्कंध आछे दशम स्कंध है हमारा कथा बोले दशम स्कंध की बोले श्रीमद् भागवत ग्रंथ में बोला है छे तेन अयम वांगमय बुद्धि प्रत्यक्ष से वर्तत है जहां भगवान कृष्ण दिली ए संसार छे चले गए एक ने श्री संसार छे चले जते चाहिए छे एक ने श्री उद्धव से खाने छे तो एक ने उद्धव ने प्रश्न कर छे बोले प्रभु तुम भी तो ये संसार छे चले जावे एक ने आमी कार आश्रय लेना तब ने कृष्ण बोल छे उद्धव तुम को ना चिंता कर लेना आमी एक स्वरूप पे जाबो आर कलयुग के आर एक स्वरूप पे थाकबो बोले प्रभु तुम्हें की भाव थाकबे कलयुग के कृष्ण बोलचे एई जे श्रीमद् भागवत ग्रंथ आछे एई भागवत ग्रंथ रूपे आमी एई संसारे थाकबो हैं एई जेने भागवत होलो द्वादश स्कंध तार मध्ये होलो द्वादश स्कंध तार द्वादश स्कंध मध्ये जे प्रथम द्वितीय स्कंध होलो ये भगवान ने तो विचार है तृतीय चतुर्थ स्कंध होलो भगवान ने तो ही गुरु पंचम स्कंध होलो भगवान ने नाभि कमल षष्ठ सप्तम स्कंध होलो ये गोविंद ने तो ही हार अष्टम स्कंध होलो भगवान ने दक्ष स्थान नवम स्कंध होलो ये भगवान ने कंठ दशम स्कंध होलो भगवान ने मुखार विंद एकादश स्कंध होलो भगवान ने ललाट और द्वादश स्कंध होलो भगवान ने माथा भगवान ने माथा निताई गौर ब्रह्मानंदे अते ऐ कद ऐ ये श्रीमद् भागवत ग्रंथ होलो एजने ग्रंथ भागवत के बोला है छे ये भगवान ने शब्द ब्रह्म रूप में कृष्ण तिनी गई भागवत रूप तिनी ऐसे छे बच्चे जे भागवत के दशम स्कंध बैठा हल की एटा हल भगवान ने मुखार गोविंद ने मुखार दे उदाहरण दी छे जेरकम जखन एक टी लोक के हमारा देखबो ए लोक की होलो अमुक व्यक्ति की कर बुझियो बोलो तार की देखे हाथ देखे ना पाद देखे ना और छाती देखे की देखे बुझते बार बो बोलो और मुख देखे हाल जी एक तक गला कैसे दिया है ना एक तक लोग मुख टाके ढके दिए ओके बोला है ए लोक की क्या बोलते बार बो बोलते बार किंतु जब मनुटा देखे जब माथा का देखे लारे ये हो अमुक व्यक्ति ऐसे कौन व्यक्ति के बुझते गले तार मुख देखे बुझा जाए सेरे का भावे ये श्रीमद् भागवत जो दशम स्कंध को बोला होते ये हम लोग भगवान ने कहा मुख गोविंद ने कहा हम लोग मुख को लो दशम स्कंध हाँ दशम स्कंध हम लोग उनार मुखार बिंदु ऐसे ने माने एक दशम स्कंध भागवत के मध्य सर्वश्रेष्ठ जे और स्कंध हो सकते दशम स्कंध बुझते हैं तो ऐसे ने हमारा जब दिन वृंदावन था वो हमारा तब दिन ये भागवत के दशम स्कंध के तथा राधा गोविंद से हमारा मना ठीक है से ऐसे ने कहने बोला हो जिस कथा नाम हो लगी कथा ये कथा माने माने काम अर्थ होला रस काम अर्थ होला रस था माने जिनी रसते हमादर के स्थापन कर माने यदि हमारा भगवान ने कथा सुनी तब किया वे हमादर के ए संसार रस से क्यों के जिनी कृष्ण रसते दिनी स्थापन कर दिवे
এর নাম হলো কথা, নাম হলো কথা। হ্যাঁ, এই জন্য বলে না হরি কোথায়, হরি কোথায় বলে হরি কথায়, হরি আর কোথায় পাওয়া যায় না। এই জন্য কৃষ্ণ নিজে বলছে না অহম বসামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ং চ মদ্ভক্তাঃ গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। বলে নারদ সবাই বলে আমি বৈকুণ্ঠে থাকি, কিন্তু আমি বৈকুণ্ঠে থাকি না। সবাই বলে আমি যোগীদের হৃদয়ে থাকি, আমি যোগীদের হৃদয়েও থাকি না। ঠাকুর তবে তুমি কোথায় থাকো? বলে কেবল আমাকে এই জায়গায় পাবে যেখানে আমার ভক্তরা আমার কীর্তন করছে, যেখানে আমার ভক্তরা আমার গুণগান, আমার যেখানে কথা করছে, কেবল তুমি আমাকে ওইখানে পাবে, আর কোথায় তুমি আমাকে পাবে না। এই জন্য শ্রীমান চৈতন্য মহাপ্রভু তিনি যখন ছোট ছিলেন, বাচ্চা ছিলেন, এইভাবে মহাপ্রভু তো দেখতে খুব সুন্দর ছিলেন, যার বাড়িতে যেত সবাই তাকে কোলে নিয়ে নিত। আর বাংলায় আপনারা সন্দেশ দিয়েছেন, সন্দেশ শিখিয়েছেন আপনারা, কারা কারা সন্দেশ শিখিয়েছেন, আর সবাই খেয়েছে না, খুব ভালো না মিষ্টি সন্দেশ, খুব ভালো না বাংলা, বাংলার সন্দেশ না আর কোথায় এরকম পাওয়া যায় পৃথিবীতে। যদি বাংলার কেউ সন্দেশ খায় অন্য কোন জায়গাতে মিঠা করতে ভালোই লাগে, ঠিক বলছে না কি ভুল বলছি? এই জন্য মহাপ্রভু যখন তিনি বাড়ি বাড়িতে যেতে, আর মহাপ্রভু নিমাইকে দেখে খুব ভালো ভালো মিষ্টি দিত, খুব ভালো ভালো মিষ্টি দিত, কিন্তু মহাপ্রভু মিষ্টি খেতেন না। তিনি কি করতেন, তিনি মিষ্টিটাকে রেখে দিতেন, তিনি মিষ্টিকে তিনি রেখে দিতেন, দিতেন কাদেরকে, ওই যে মায়েরা বসে ভগবানের কীর্তন করত, মায়েরা বসে যে ভগবানের কীর্তন করত, তিনি ওখানে যেতে, যখন যেতে মায়েরা বলতো বলে নিমাই তুমি কি করতে এসছো, বলে তোমরা এখন আমাকে ডাকছিলে না, বলে তোমরা এখন আমাকে ডাকছিলে না, বলে কখন ডাকছিলাম, বলে এখন কি ডাকছিলে, মানে কি ভগবানের কীর্তন করা অর্থ হলো ভগবানকে ডাকা, ভগবানকে ডাকা যখন কীর্তন হয়, সেই জন্য মহাপ্রভু ওই মিষ্টি গুলো নিয়ে না ওই মাদের খাওয়াতে। মহাপ্রভু শিক্ষা দিতেন যারা আমার কীর্তন করবে, যারা আমার কথা করবে, আমি তাদেরকে কি খাওয়াই, তাদের আমি মিষ্টি খাওয়াই। এই জন্য আমরা যখন বাড়িতে বাড়িতে কীর্তন করতে যাই না, ওই খুব মিষ্টি পাওয়া যায়, খুব ভালো ভালো, হ্যাঁ ভালো ভালো মিষ্টি, রসগোল্লা, তারপরে ফল মূল আমরা জানেন সবাই। এই জন্য যেখানে হরি কীর্তন হয়, যেখানে ভগবানের নাম কীর্তন হয়, ভগবান তিনি সেইখানে ঠাকুর তিনি নিবাস করে। এই জন্য আমরা যে ভাগবত কথা শ্রবণ করব, এই যে কথাকে আমাদের শাস্ত্রের মধ্যে আলাদা আলাদা নাম হয়েছে। আজকে কেবল কৃষ্ণ কথার যে কি মহিমা আজকে শুনবো, আজকে তা আমি শোনাবো, কালকে আপনাদের কাছে শুনবো, দেখবো মায়েরা কি কি মনে রেখেছে। ঠিক আছে, আমরা তো সংসারের অনেক কথা মনে রাখতে পারি, আমি দেখবো কবিদের কথা তোমরা কত মনে রাখতে পারি। ঠিক আছে, এখানে মন দিয়ে শুনবে, ভালো করে মন দিয়ে শুনবো। হরে কৃষ্ণ, সব কথা নোট করে পুছুঙ্গা, মানে কাল ক্যা কথা শোনা থা, আজ জো মে কথা শোনাঙ্গা, ইয়ে কথা হই ক্যা, হম কথা ক্যু শুনতে, কথা শুনে সে ক্যা ক্যা মিলেগা, কথা কো শাস্ত্র মে ক্যা ক্যা নাম দিয়া হ্যা, হম আজ কিসি বিষয় পর বলুঙ্গা, ইসলিয়ে সব ধ্যান দে করে শুননা, মে দেখুঙ্গা কাল মেরে কো কোন বোল পাতা। ঠিক হ্যায়, হরে কৃষ্ণ। আমাদের ভক্তরা যেখানে আছে সব নিচে চলে আস, আমাদের ব্রহ্মচারীরা সব কোথায় ঘুমাছে না কি, এখন কোথায় সব ব্রহ্মচারী লোক, কোথায় সব সো রে সব। হরে কৃষ্ণ। অতএব এই ভাগবত কথাকে শাস্ত্রের মধ্যে বিভিন্ন প্রকার নাম দেওয়া, ভাগবতে কথার একটি নাম হলো আসব, আসব অর্থ হলো মদিরা, আসব অর্থ হলো মদিরা মদ। দেখবেন এই জগতে যদি কেউ মদ খায়, যদি মদ খায় সকালে খাবে, রাত্রিতে মদের নেশা নেমে যায়,
কিন্তু এই কৃষ্ণ ভক্তিরূপী মদ যদি কেউ পান করে এটা কি নামে নামে না এই জন্য কোথায় আপনারা বাংলায় আছে এত মদ খেয়েছেন এত মদ খেয়েছেন ওই মদটা আপনার টেনে টেনে বৃন্দাবনে নিয়ে এসেছে হ্যাঁ বৃন্দাবনে টেনে নিয়ে এসে আপনাদেরকে আর সারা বর্ষ থেকে পয়সা জমা করতে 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 ওই মদ বাড়তে বাড়তে এত নিশা হয়েছে ঘরে পতি মনা করছে তবু তার সঙ্গে ঝগড়া করে ছেলে মেয়েরা মনা করছে তবু তোর ঝগড়া করে বিদায় চলে এসছে বৃন্দাবনে এই জন্য এই যে নিশাটা না ওই নিশাটা কোনো নাম হয় না এই নিশাটা কি হয় ওটা পাঁচ থাকে দেখবেন এই জগতে যদি বাবা মদ খাচ্ছে দেখবেন কোন পিতা কখনো নিজের ছেলেদেরকে বলবে না তুমি মদ খাও কখনো বলবে মদ খেতে না বলবে ছেলে আমি এই মদ খেয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে তুই একদম এর মধ্যে হাত দিবি না আমার জীবন সর্বনাশ হয়ে গেছে ওই মদ কি কখনো বলবে না তুমি খাও কিন্তু এই কৃষ্ণ কথা রূপী মদ যদি পতি পান করেছে যে কোনো ভাবে তখন স্ত্রীকে বলবে যে তুমি একটু খেয়ে দেখো কিরে হ্যাঁ তুমি একটু খেয়ে দেখো কত ভালো এই মদের মধ্যে নিশা আছে আর যদি পত্নী কোথায় সাধু সঙ্গে গিয়ে এই কৃষ্ণ কথা রূপী মদিরাকে পান করছে পত্নী ও বলবে পতিকে তুমি একটু গিয়ে দেখো ওই মদটা কত ভালো মদ মানে কৃষ্ণ কথা মদ মানে কৃষ্ণ কথা কৃষ্ণ কথা কত ভালো তুমি একটু যাও তুমি একটু গিয়ে ওই কথাটুকু শুনে আসো কত ভালো মদ মানে কথা মানে মদ তুমি আর যদি পিতা মাতা শুনেছে যখন ছেলে বলে বলে ছেলে তুই একটু খেয়ে দেখ কত ভালো তুই একটু খেয়ে দেখ মানে কি তুই একটু ভজন কর দেখবে কৃষ্ণ কথায় কত ভক্তি ভালো আছে হ্যাঁ আর যদি ছেলে যদি এই মদ না খায় না পিতা মাতা ঠাকুরের কাছে প্রার্থনা করে ঠাকুর একটি আমার হ্যাঁ একটি আমার প্রার্থনা শুনো আমার ছেলেটা তোমার ভজন করছে না গোবিন্দের ভজন করছে না যদি ছেলেটা যেতে রাস্তায় আসতে পারে আর যদি পতি আসে প্রার্থনা করে যাতে পত্নীটা আসতে পারে আর যদি পত্নী আসে হ্যাঁ ওই মা বলেছিল এবার আমাকে খুব খুশি হয় বলে বাবা এবার আমি খুব খুশি বলে কেন বলে আমার ছেলেটা এই রাস্তায় এসে মানে এই মদটাকে ছেলেও একটু এই মদটা খেয়েছে হ্যাঁ ওই মদটাকে তাই গৌরবে যে খাবে না মানে এই কৃষ্ণ কথারূপী মদিরা যদি কেউ পাস করে যে চেষ্টা করবে যাতে আমার সম্পূর্ণ পরিবার ওই মদ রাখে সম্পূর্ণ পরিবার যাতে কৃষ্ণ ভক্তি লাগে কৃষ্ণ ভক্তি আর যদি না খায় না কি করবে নিজের পকেট থেকে পয়সা খরচা করবে নিজের পকেট থেকে পয়সা খরচা করে বলে বৃন্দাবন থেকে সাধুগুর বৈষ্ণবদের টাকা আর আমি তো একা কিয়েছি ছাড়িব না যে পুরো গ্রাম লোকটাকে মদ খাও আমি পুরো গ্রামের লোকটাকে মদটা খাও দেখাবো এই কৃষ্ণ কথার কি মদিরাতে কত যে আনন্দ আছে আমি সবাইকে খাওয়া দেখাও এই যে নিজের পকেট থেকে না পয়সা দিয়ে খাওয়া হবে বুঝতে পারছেন তো এই যে এই এই যে ভাগবতে এই কৃষ্ণ কথার একটি নাম হলো আসব মানে এইটা হলো কৃষ্ণ কথার কি মদিরাটা দ্বিতীয় উদাহরণ দেওয়া হয়েছে দেখবেন যে নেউলা আর সাপের যদি দেখা হয় না নেউলা সাপের মধ্যে দেখা হয় জানে কিরকম লড়াই হয় জানে তো কিরকম লড়াই হয় হ্যাঁ বেটি আর যে সাপ সুতিয়া বলতো আমার হিন্দি হ্যাঁ আগর যদি সাপ আর নেউলা যদি দেখা হয় না তাদের মধ্যে কিরকম লড়াই হয় দেখেছেন হ্যাঁ কেউ কাকে ছাড়বে না হ্যাঁ নাম মারা মারার পর্যন্ত যখন সাপ এই নেউলা থেকে ছগল মারে নাসে ছগল মারে দেখবে সঙ্গে সঙ্গে এই নেউলা থেকে ঔষধ যায় যে ঔষধটা খেলে সাপের বিষ কোন কাজ করবে না এই জন্য সাপকে বলে বলে একটু এক্সকিউজ মি মানে একটু ক্ষমা করে আমি এখানে আসি যখন সাপ নেউলাকে কেটে দিয়ে বলে এক্সকিউজ মি মানে আমাকে তুমি একটু ক্ষমা করে আমি এখানে আসি তখন কি করবে ও জানে কোন ঔষধটা খেলে সাপের জ্বর কাজ করবে না সঙ্গে সঙ্গে খেয়ে ওই ঔষধটা সঙ্গে সঙ্গে খেয়ে না সঙ্গে সঙ্গে আবার আসবে আবার এসে কি করবে আবার ওই সাপের সঙ্গে যুদ্ধ করবে সাপের সঙ্গে যুদ্ধ করবে
যুদ্ধ করতে করতে আবার যদি সাপ কেটে দিয়ে তখন ও কি করবে আবার চলে যাবে বলে থামে একটু আমি আসছি একটু আমি আবার সেই ঔষধটা কি আসবে শেষে পর্যন্ত খেতে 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 ঢেউলাটা কি করবে শেষে পর্যন্ত সাপটা কি করবে শেষে করে ফেলবে মানে অর্থ হলো এই সাপটাকে বলা হয়েছে কাল ব্যাল উপগ্রাস ভাগবতের মধ্যে বলা হয়েছে যে কাল নয় এটা হলো ব্যাল ব্যাল মানে সর্প এই কাল রূপী সর্প কি করছে আমাদেরকে ধীরে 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 গ্রাস করে আমাদেরকে এই কাল রূপী সর্প আমাদেরকে ধীরে ধীরে গ্রাস করছে কিন্তু এই কাল রূপী সর্প থেকে যদি আমরা বাঁচিত যাই ও থেকে সব থেকে ভালো ঔষধ কি কৃষ্ণ কথা কৃষ্ণ কথা হ্যাঁ যদি কেউ কৃষ্ণ কথাতে যদি কেউ ডুবে থাকে যদি কৃষ্ণ কথাকে যদি শ্রবণ করে কিন্তু এই কাল রূপী যে ব্যাস মানে কাল রূপী যে সর্প ও তোমার কিছুই করতে পারবে না যেরকম এখন আমরা বসে আছি হ্যাঁ এখন আমরা বসে আছি তার যদ্যপি আমাদের সবাই মায়ার মধ্যে পড়ে আছে সবাই মায়ার মধ্যে কিন্তু দেখবেন যতটুকু সময় পর্যন্ত আপনি ভবিষ্যতের কথা শুনবেন যে মায়া আমাদের উপরে কোন প্রভাব বিস্তার করতে পারে এখানে ছেলের কি চিন্তা হচ্ছে এখানে মেয়ের কি চিন্তা হচ্ছে এখানে কি বউ মায়ের চিন্তা হচ্ছে না এখানে বাড়ির যে গরু ছাগল গুলো আছে কিছু চিন্তা হচ্ছে তোমাদের কিছুই চিন্তা হচ্ছে না কিছু চিন্তা কেবল গোবিন্দের চিন্তা কেবল গোবিন্দের চিন্তা হচ্ছে এই জন্যে এখানে বলেছে কাল রূপী ব্যাল থেকে মানে কাল রূপী সর্প থেকে যদি কেউ বাঁচতে চায় তার সব থেকে ভালো ঔষধ কি মানে গোবিন্দের কথা যদি গোবিন্দের কথা শুনতে থাকে কথা শুনতে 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 গোবিন্দের কথা হলো ঔষধ এটা হলো মেডিসিন গোবিন্দের কথা হলো মেডিসিন যদি এই মেডিসিন যদি পান করে এই দিন এই কাল সর্প নাশ হয়ে যাবে কাল বিসর্প নাশ হয়ে যাবে একদিন তুমি সেই গোবিন্দের চরণের মধুকে রাধা কৃষ্ণের গোবিন্দের প্রেম রাশিকে তুমি কৃষ্ণ কথাকে শ্রী সুখদেব গোস্বামী তিনি কি বলছেন কৃষ্ণ কথা শুনলে কি হবে তিনি বলছেন সুখদেব গোস্বামী কৃষ্ণ কথার তিনি মহিমা বলছে কৃষ্ণ কথার কি মহিমা নিবৃত হ্যাঁ বলছে সাধারণ লোকদের কথা ছেড়ে দাও তুমি সাধারণ লোকদের আপনি কথা ছেড়ে দি কৃষ্ণ কথার মধ্যে এত রস আছে কৃষ্ণ গোবিন্দ কথার মধ্যে এত রস আছে বিপরীত মানে যারা সংসার থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে গিয়েছে সম্পূর্ণ সংসার থেকে যারা মুক্ত হয়ে গিয়েছে বলে তারা চতুর্থ সুখদেব গোস্বামী কৃষ্ণ কথার মধ্যে দেখুন কি রস আছে হ্যাঁ যখন শ্রী ব্যাস দেবদেবী সমস্ত গ্রন্থকে তিনি রচনা করে দিয়েছে সমস্ত গ্রন্থ রচনা হয়ে গেছে এখানে তিনি চিন্তা করছেন আমি তো এত সুন্দর গ্রন্থকে রচনা করলাম কিন্তু এটা পড়াবটা কিন্তু যে ছেলেকে আমি জন্ম দিয়েছিলাম শ্রী সুখদেব গোস্বামীকে জন্ম দিয়েছিলাম ওই জন্ম থেকে তো ব্রহ্মজ্ঞানী হয়ে তো পালিয়ে গেছে বলে ও তো ব্রহ্মজ্ঞানী হয়ে চলে গেছে আমি খাটতে কি করে ফিরে নিয়ে আসবো তিনি ওনার চারটি শিষ্য ছিল বলে দেখো আমার একটি টিয়া পাখি ছিল ওই টিয়া পাখিটা না ও কোথায় উড়ে চলে গেছে তুমি একটু ওকে নিয়ে আসতে পারবে বলে জঙ্গলে অনেক টিয়া পাখি আছে
আমি কি করে বুঝবো যে তোমার কোনটা টিয়া বা কি করে দেখো আমার টিয়া বা ধরতে লাগবে আমি তোমাদেরকে না চারি জনকে আমি চারটি শ্লোক শিখাবো আর এই শ্লোক শুনে যে টিয়া পাখি ধরা দিলে তখন বুঝতে পারবে ওইটাই হলো আমার টিয়া পাখি কি ওই রকম টিয়া পাখি মন্ত্র শুনে শ্লোক শুনে ধরা দিবে বলে হ্যাঁ এই রকম তোমাদের কাজ মন্ত্র শিখাবো কারণ তিনি প্রথম ছেলেকে একটি মন্ত্র শিখেছে বলে ওই মন্ত্রটা কি বলে আমাদের যে গোবিন্দ তিনি কত সুন্দর তিনি কত সুন্দর তিনি যে সুন্দরতা কি সে রাধা রানী তিনি নিজের মুখে রাধা রানী তিনি বর্ণনা করছে গোবিন্দ তিনি কত সুন্দর তিনি কি বলছে বলে বরাহ পিড়ম নটবর বপুহ কর্ণয়ো কর্ণিকারম বিপ্রত বাস কনক কপিশয়ম বৈজয়ন্তি চ মালম রন্ধ্রান বেণুরধর সুধয়া পুরয়ন গোপ বৃন্দৈ বৃন্দারণ্যম স্বপদ রমণম প্রাবিশস্তদ গীত কীর্তি অর্থ হল বলে গোবিন্দটা দেখতে কি রকম বলে কি বলছে বরহা পিড়ম মানে মাথার পাখে তিনি ময়ূর পাখা তিনি বুঝে আছে বলে ময়ূর পাখা কেন বুঝে আছে তার পিছনে আমাদের টিকাকার অনেক ভালো ভালো কথা মানে কেন তিনি ময়ূর পাখা বুঝে আছে আমার এইটা শুনে আজকে আমার কথা শুনতে চলে যেতে পারে আরে কাল থেকে না 4:30 সময় থেকে কেন বসুন ঠিক আছে শুধু শুনুন গোবিন্দ কেন ময়ূর পাখা লাগিয়ে আছে একটি প্রথম কারণ হলো ময়ূর হলো ব্রহ্মচারী ব্রহ্মচারী মানে কি ও কখনো নিজ স্ত্রী সঙ্গে মিলে না যখন ময়ূর নৃত্য করে পুরুষ ময়ূর নৃত্য করে ও স্ত্রী ময়ূর পিছনে থাকে নৃত্য করার সময় তার বীর্য স্খলিত হয় স্খলিত হলে পরে সঙ্গে সঙ্গে যে ওই মেয়ে ময়ূরটা না তখন ওইটাকে পান করে পান করলে পরে তখন ও গর্ভ ধারণ করে ও গর্ভ ধারণ করে এই জন্য ময়ূর বলে তিনি ব্রহ্মচারী স্ত্রী সঙ্গ করে তিনি এইখানে কৃষ্ণ বলছেন যারা ব্রহ্মচারী হয় না আমি তাদের খুব ভালোবাসি আমি তাদেরকে আমি খুব ভালোবাসি এই জন্য কৃষ্ণ তিনি কি করছে তিনি ময়ূর পাখাকে তিনি মাথায় লাগিয়েছেন ব্রহ্মচারী মানে কি আমাদের বলা হয় না তো ব্রহ্মচারী ব্রহ্মচারী মানে কি যিনি ব্রহ্মে বিচরণ করে ব্রহ্মের মধ্যে তিনি বিচরণ করে হ্যাঁ ব্রহ্ম মানে পরম ব্রহ্ম বলে ভগবান কৃষ্ণচন্দ্র যাকে ব্রহ্মা বলছে অবভাগ্যম অবভাগ্যম নন্দগোপ ব্রজোপসাম জন্মিত্র পরমানন্দ পূর্ণ ব্রহ্ম সনাতন ব্রহ্মা বলছেন কৃষ্ণ তিনিকে বলে তিনি পূর্ণ তিনি ব্রহ্ম তিনি হলেন সনাতন তিনি অতএব কৃষ্ণ তাদের খুবই ভালোবাসে যারা ব্রহ্মচারী তাদের ভালোবাসে কেন তারা সব সময় ভগবত স্মরণতে ভগবত কীর্তনতে ভগবানের ভজনতে সম্পূর্ণ ব্রহ্মচর্য জীবন যে ব্রহ্মচর্যকে সাধারণ লোকরা কি করে সংসার মধ্যে নষ্ট করে দিয়ে কিন্তু সাধুরা কি করে সম্পূর্ণ তাদের এনার্জিকে তিনি সেই গোবিন্দের রাধা গোবিন্দের চরণের সেবায় তিনি লাগিয়ে দেন হ্যাঁ এইখানে কৃষ্ণ বলেছেন আমি ব্রহ্মচারীদের খুবই ভালোবাসি এইখানে ময়ূর হলেন ব্রহ্মচারী এইখানে তিনি মাথার মধ্যে তার পাখাটা জিতেছেন এটা হলো প্রথম কারণ আমি 4-5টা কারণ লোক কালকে শুনবো দেখবো কে কে মনে রেখেছে যদি কেউ বলে দিয়ে না তাকে আমি খুব মেডেল দেবো যদি কেউ বলে এই জন্য মন দিয়ে শুনো ঠিক আছে এটা হলো প্রথম কারণ দ্বিতীয় কারণ হলো এই ময়ূর পাখা মধ্যে শ্রী রাধা রানীর নাম লেখা এইখানে মহাপ্রভু যখন তিনি ব্রজমন্ডল পরিক্রমা করতে করতে মহাপ্রভু যখন গিয়েছেন বহুলাবনে সেখান দেখলে ওই সুখ সারি সম্বাদ তিনি দেখছেন তখন ময়ূর বলছে হ্যাঁ তখন সুখ বলছে বলে জানো সারি আমার যে গোবিন্দ না মাথার মধ্যে ময়ূর পাখা পুজো থাকে তখন সারি বলছে তুমি জানো আর কোনো পাখা পেলো না এই পাখাটাই কেন মাথায় লাগিয়েছে বলে কেন বলে তাতে আমার রাধা রানীর নাম লেখা তাতে আমার রাধা রানীর
নাম টি লেখা আছে ওই রাধার নাম লেখা আছে না এই জন্য গোবিন্দ কি করছে ওই মাথার মধ্যে ময়ূর পাখাটাকে তিনি লাগিয়েছেন অর্থ হল তিনি সম্পূর্ণ দুনিয়াতে রাধারানীর নামকে তিনি সম্পূর্ণ দুনিয়াতে রাধারানীর নামকে তিনি প্রচার করছেন এই জন্য দেখবেন বৃন্দাবন হলো তো কৃষ্ণের ভূমি কিন্তু এখানে কেউ কৃষ্ণ কৃষ্ণ আর বলে না এখানে কি বলে আর জোরে বলো এখানে সবাই সেই রাধা রানীর নাম এই জন্য এটা হলো তৃতীয় কারণ বলে তৃতীয় কারণ কি বলে তৃতীয় কারণ হলো বলে একটা ময়ূর কখনো নৃত্য করে দেখবে যখন আকাশের মধ্যে মেঘ ছে আর মেঘ যখন আকাশের মধ্যে আসে আর যখন ঘড়ঘড় শব্দ করে বিজলি চমকায় তখন দেখবে ওই ময়ূরটি পাখা খুলে না তখন সুন্দর করে নাচছে আর কি দেখেছেন ময়ূর নৃত্য কি না হ্যাঁ দেখেছেন বাবার দেখেছেন এখানে খুব সুন্দর ময়ূর নৃত্য হলো খুবই সুন্দর এখানে কি হয়েছে গোবিন্দ দেখতে কিরকম একদম কাল মেঘের মতো শরীর গোবিন্দের কাল মেঘের মতো শরীর তার মধ্যে যে পিতাম্বরটা কিরকম যেরকম আকাশ বিজলি চমকায় হ্যাঁ বিজলি চমকালে আকাশ মধ্যে বিজলি চমকালে কি হয় ও বিজলি চমকে সঙ্গে সঙ্গে অন্তর ধ্যান হয়ে যায় কিন্তু গোবিন্দ শরীরের মধ্যে এই যে পিতাম্বরটা না ও স্থির বিদ্যুৎ রূপে তার মধ্যে আছে স্থির বিদ্যুৎ রূপে তার মধ্যে ওইটা অন্তর ধ্যান হচ্ছে না হ্যাঁ আজ কৃষ্ণ যখন বংশী ধ্বনি করছে না ওই ঘড়গড় ঘড়গড় ঘড় যে শব্দ হয় ওইরকম ভাবে শব্দ করছে এখন ময়ূর তো খুব প্রসন্ন হয়েছে আর ময়ূর কি করছে পাখা খুলে ময়ূর সুন্দর ভাবে নৃত্য করতে ময়ূর তখন নৃত্য করতে আরম্ভ করেছে দেখে মানে একটি লোক যখন নৃত্য করে না আমরা কি করি টাকা নিয়ে 10 টাকা নিয়ে 20 টাকা 100 টাকা নিয়ে না এরকম ঘুরিয়ে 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 থাকে এখান তিনি দেখবে একজন ব্যক্তি নৃত্য কখনো করে দুঃখেতে নাচে না সুখেতে নাচে বলো দেখি সুখে নাচে না দুঃখে নাচে বলো সুখে নাচে কেউ দুঃখে নাচে না এই জন্যে যখন তিনি ময়ূর নৃত্য করছে আর কৃষ্ণ যখন সুন্দর বাঁশি বাজিয়েছে আর ময়ূর প্রসন্ন হয়েছে বলে তাকে তিনি স্থিত হবে না তাকে স্থিত হবে বলে আমার কাছে আর কি আছে আমার কাছে তো কেবল ময়ূর পাখাটুকু আছে অতএব তিনি কি করছে ওই ময়ূর পাখাটাকে তিনি ঝেড়ে দিয়েছে যেন ঝেড়ে দিয়েছে ওখান থেকে একটি পাখা গিরে গেছে যখন পড়ে গেছে ওইটা হলো প্রেমের উপহার যখন কেউ প্রেমেতে কোন জিনিস দিয়ে না আমরা কি করি ওইটা মাথায় লাগাই ওইটাকে আমরা মাথায় লাগাই এবং গোবিন্দ প্রসন্ন হয়ে গেছে তখন ওই পাখাটা যিনি কি করছেন ওই মাথার মধ্যে উনি গুঞ্জে দিয়েছেন এই জন্য কৃষ্ণের মাথার মধ্যে কি আছে ময়ূর পাখা আছে কয়টা কারণ হলো কয়টা কারণ হলো কেউ শুনছে না কেন তিনটে হচ্ছে এই জন্য তিনটি কারণ আছে তার চতুর্থ কারণে তিনি বলছেন কালকে দেখো কার কি মনে আছে ঠিক আছে চতুর্থ কারণে বলছেন কৃষ্ণ কেন মাথায় ময়ূর পাখা লাগিয়েছে কারণ হলো ময়ূর যে নৃত্য হলো খুব সুন্দর ময়ূর নৃত্য হলো খুব সুন্দর নৃত্য হলো ময়ূরে এইখানে এইখানে শিব ঠাকুরকে বলা হচ্ছে তিনি হলেন নটরাজ শিব ঠাকুর তিনি নটরাজ তিনি মানে যত নৃত্যকার জগতে আছে তাদের মধ্যে শ্রেষ্ঠ কে বলে শিব ঠাকুর সুন্দর করে নৃত্য করে কিন্তু শিব তো মনে করতে আরে আমি সবাই মধ্যে আমি ভালো নাচতে পারি বুঝতে পারছো এবার সাধুটা কথা বলছিল এখন শিবের পার্বতীর মধ্যে কম্পিটিশন হচ্ছে কে ভালো নাচতে পারে প্রথমে মা পার্বতী নেচে আর মা পার্বতী এত সুন্দর নেচেছে মা পার্বতী এত সুন্দর নৃত্য করেছে অপূর্ব সবাই তালি বাজাতে আরম্ভ করছে মা পার্বতীর মুখে দেখ এখানে শিবের পা শিব নাচ এখানে শিব দেখলো আমি তো এরকম নাচতে পারবো হ্যাঁ হ্যাঁ ও দেখছে বাবা এত সুন্দর আমি তো নাচতে পারবো ওই মেয়েরাই ভালো নাচতে পারে এখানে আমি নাচতে পারবো না শিবের নম্বরে এসছে ও কি করছে না শিব ঠাকুর পুরো লেখা গেছে লেখটা ওই নাচটা সবাই পালিয়ে গেছে ওখান থেকে হ্যাঁ আর শিবের এইখানে শিব ঠাকুর তিনি মনে করতে এইখানে শিবের হলো তিনি তাণ্ডব নৃত্য শিব তিনি তাণ্ডব নৃত্য করে এইখানে শিবকে বলা হয় নটরাজ
সেই মনে করতে সব থেকে আমি ভালো নৃত্য করতে পারি কিন্তু আমাদের গোবিন্দ যখন ওই কালিয়ার মাথায় নৃত্য করছে হ্যাঁ করছিল 61টি ফোঁড়া ছিল ওই 61টি ফোঁড়া তিনি এক সঙ্গে তিনি গোবিন্দকে আকার দেবে তিনি এক সঙ্গে চেষ্টা করছে কিন্তু গোবিন্দ এক মাথা থেকে দ্বিতীয় দ্বিতীয় থেকে তৃতীয় তৃতীয় থেকে চতুর্থ মাথায় তিনি লাভ দিয়ে পড়ছে তিনি পায়েকে তিনি এত চঞ্চল ভাবে তিনি পায়েকে চালিয়েছে আর যে সমস্ত দেবতারা এসেছিল না ওই সুন্দর বাজা বাজা ছিল আর বাজা বাজাতে পারছে না হ্যাঁ আর বাজাতে বাজাতে পারছে না এখানে এত সুন্দর নৃত্য করছে এখানে আমাদের সুর দাস তিনি বলছেন বলে তাণ্ডব গতি মন্ডন পর নাচত গিরিধারী পম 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 পদ পদ গত পম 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 ধন বউ কর বিঙ্গ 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 বিনত করত নাগব দুয়ালি তাণ্ডব গতি মন্ডন পর নাচত গিরিধারী সন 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 কাদি গগন গন গন গন্ধর্ব গন নাম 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 নারদমুনি সব দেশ তালি তাণ্ডব গতি মন্ডন পর নাচত গিরিধারী বম বম বলিহারী এখানে শ্রী ঠাকুর বলছেন প্রভু আপনার বলিহারী বলিহারী মানে তোমার জয় জয়কার হো তোমার জয় জয়কার হো আমি তো আগে মনে করতাম আমার মতো আর কেউ ভালো নাচতে পারবে না কিন্তু তোমার মুখটা দেখে প্রভু তোমার জয় জয়কার হো বলে শ্রীকৃষ্ণ কানাইয়া লাল কি বলে জয় জয় প্রভু তোমার জয় জয়কার হো তোমার মত আর কেউ নৃত্য করতে পারে না এই জন্য কৃষ্ণের নাম হচ্ছে নট মানে শ্রী বর মানে পতি শিবের ও যিনি পতিকে রামকৃষ্ণ গোপীদের পতি হলো কৃষ্ণ শ্রী ঠাকুর গোপী হয়েছিল অথবা কৃষ্ণ তিনি হলেন কি শিবের পতি হলেন হ্যাঁ শিবের পতি হলেন কৃষ্ণ এখানে বলছে এখানে কৃষ্ণ বলে নট বর মানে শিবের যিনি পতি এই জন্য কৃষ্ণচন্দ্র তিনি ওই মাথার মধ্যে ময়ূর পাখা কেন লাগিয়েছেন কারণ হলো ময়ূর নৃত্য হলো সব থেকে সুন্দর হ্যাঁ এই জন্য কৃষ্ণ এই জন্য তিনি মাথার মধ্যে ময়ূর পাখা বুঝে রেখেছেন বলে সে যারা যত সুন্দর নাচতে পারে না আমার মতো আর কেউ ভালো নাচতে পারে না এই জন্য তিনি কি করছেন ময়ূর পাখাটাকে তিনি লাগিয়ে রেখেছেন কয়টা কারণ হলো চারটি কারণ হলো পশ্চিম কারণ হলো আমার বর্ষায় যেখানে যাব না ওই গহর বন পরিক্রমা করবো ওখানে আপনি দেখবেন একটি ময়ূর কুটি আছে কখন শ্রী রাধা রানী তিনি কখনো তিনি ময়ূর হয়েছিলেন আর কৃষ্ণ ময়ূর রাধা রানী ময়ূর হয়ে সেখানে নৃত্য করেছিল এই জন্য কৃষ্ণ তিনি এই জন্য ময়ূর পাখা লাগিয়েছে রাধা রানীর স্মরণের জন্য রাধা রানীর স্মরণের জন্য তিনি সেখানে ময়ূর পাখা লেগেছিল একটা কারণ আর ছটমা কারণ হলো একদিন কৃষ্ণ তিনি যাচ্ছিলেন যাওয়ার সময় কি হয়েছে তিনি দেখছেন রাস্তার মাঝখানে না একটি ময়ূর পাখা পড়ে আছে তখন ওই ময়ূর পাখাটা গোবিন্দকে বলছে বলে গোবিন্দ আমি যার পিছনে লেগেছিলাম আমি যার পিছনে লেগেছিলাম দেখো আমাকে ছেড়ে দিয়েছে তিনি আমাকে তিনি ছেড়ে দিয়েছে দেখো আমার কি অবস্থা এখন আমি ওই মেন রোডের মধ্যে পড়ে আছি মানে আমার আমাকে কেউ দেখার কেউ নেই আমাকে দেখার দেখো আমি মেন রোডে পড়ে আছি আমার কেউ দেখার নেই গোবিন্দ বলছেন তুমি চিন্তা করছি না আমি আছি না এই জগতে যাকে কেউ না দেখে তাকে দেখবে কে আমি এই জন্য কৃষ্ণকে বলা হচ্ছে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতি গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তে এখানে বলছেন কৃষ্ণ তিনি কে বলে করুণা সিন্ধু হ্যাঁ দীন বন্ধু জগৎ যদি
কাকে কেউ না দেখার থাকে দেখবেন এই দুনিয়াতে আপনি বাংলা এখানে দেখবেন ওই যে বাংলাতে অনেক মার হাজার হাজার মায়েরা এখানে রাধে শ্যাম মন্দিরে বসে কীর্তন করে যাদের ছেলে এখানে যাদের সব বাইরে এখানে বিয়ে হয়ে যায় না যেন বাড়িতে আর বৌমা আসে যায় তখন বা ছেলে আর মার থাকে না তখন বৌমা আর হয়ে যায় আর মার থাকে না ও বৌমা আর হয়ে যায় বৌমা যা বলবে না বস সব ছেলে বসবে উঠে উঠো হ্যাঁ এখানে যখন বৌমা আসে যায় যে মা তাকে গর্ভে ধারণ করলো 9 মাস পর্যন্ত হ্যাঁ তিনি এসব প্রসব পীড়া তিনি সহ্য করলে এত মুখের খাওয়াটা বের করে তিনি ছেলেকে খাওয়ালো নিজে তিনি ভিজার মধ্যে শুয়ে ছেলেকে তিনি সুখার মধ্যে ঘুমালো শুয়ালো বাস বাড়িতে যখন বৌমা আসে যায় না আর মা কিছু নাই আর মা কিছু নাই তখন মার উপর অত্যাচার করতে আরম্ভ করে তখন সব ছেড়ে ছেড়ে দিয়ে কোথায় আসে ওই গোবিন্দ সামনে ওই বৃন্দাবনে আপনি গিয়ে দেখবেন ওখানে রাধে শ্যাম আশ্রম আছে হাজার হাজার মায়েরা ওইখানে এসে কীর্তন করে আর গোবিন্দ সবাইকে খাওয়াচ্ছে গোবিন্দ তিনি সবাইকে গোবিন্দ খাওয়াচ্ছে এই জন্য তিনি যে ময়ূর পাখাটা মেন রোগ রোড উপর পড়েছিল কৃষ্ণ এনে তিনি মাথার মধ্যে গুঞ্জে দিয়েছেন মানে কি কৃষ্ণ বলছেন জগতে যাকে কেউ জিজ্ঞাসা করার নেই যাকে কেউ বুঝার নেই তাকে কে জিজ্ঞাসা করবে একমাত্র গোবিন্দ বিপত্তি সময় কেবল বিপদে মধুসূদন বলে না বিপদে মধুসূদন হ্যাঁ এখানে দ্রৌপদী তিনি নিজেই বলছে কাকে দ্রৌপদী বলছে তার বউ মাকে বলছে হ্যাঁ তিনি উত্তরাকে তিনি বলছেন বলে উত্তরা এটা হলো আমার জীবনের অনুভূতি আমি নিজের জীবনের অনুভূতি তোমাকে বলছি বলে কি অনুভূতি বলে আমি মনে করতাম না আমার পাঁচটা পতি আছে আমার পাঁচটা পতি আছে এরা দেখাশোনা করবে মনে করতাম যে কুলগুরু আছে পিতাম বিষ্ণু দ্রোণাচার্য আছে এরা তো আমাকে দেখবে কিন্তু আমি নিজেই দেখলাম যখন দুঃশাসন তিনি আমার বস্ত্র হরণ করছিল দুঃশাসন যখন আমার বস্ত্র হরণ করছিল আমি পতিতের মুখে তাকিয়েছি কিন্তু কেউ আমাকে রক্ষা করল না যিনি সর্বশ্রেষ্ঠ তিনি গদাধারী ভীম সর্বশ্রেষ্ঠ গান্ধীবধারী অর্জুন সর্বশ্রেষ্ঠ তলোয়ার যুদ্ধতে নকুল সহদেব সর্বশ্রেষ্ঠ ভালা যুদ্ধতে যিনি তিনি হলেন তিনি যুধিষ্ঠির মহারাজ যখন আমার সেই বস্ত্র হরণ হয় আমি সবাই দিকে আমি তাকিয়েছিলাম সবাই বলতে কিছু বলবে কিন্তু কেউ কিছুই বল এটা হলো আমার অনুভূতি যখন সেই গোবিন্দকে আমি দুই হাত খুলে দেখেছি হে গোবিন্দ রাত শরণ আপ্ত জীবন হরি গোবিন্দ তোমার ছাড়া জগতে আমার আর কেউ নেই ভগবান সঙ্গে সঙ্গে তিনি বস্ত্র রূপে তিনি প্রকট হয়ে তিনি আমার লাশকে তিনি রক্ষা এইটা হলো আমার জীবনের অনুভূতি কে বলছে দ্রৌপদী তিনি বলছেন উত্তরাকে বলছেন বলে উত্তরা এটা হলো আমার জীবনের অনুভূতি এই জগতে বিপদে কেউ রক্ষা করবে না একমাত্র গোবিন্দই রক্ষা করবে এই জন্য কৃষ্ণ তিনি ওই ময়ূর পাখাটাকে দিয়ে কোথায় বুঝলে এই মাথার মধ্যে রেখে দিল মানে কি বলে জগতে যাকে কেউ জিজ্ঞাসা করে না তাকে জিজ্ঞাসা করার লোক হলাম আমি তাকে আমি কোথায় দিয়ে রাখি মাথার মধ্যে কোথায় রাখি আমি তাকে আমি মাথার মধ্যে রাখি এই জন্য এখানে কৃষ্ণ কেন মাথায় ময়ূর পাখা লাগান এই জন্য আমাদের টিকা ব্যাপার না অনেক কারণ বলছি 6টা কারণ বললাম কালকে আবার শুনবো বরাহ বিলম নটবর বপু কর্ণয়ো কর্ণিতার কালকে এই শ্লোকটি ব্যাখ্যা শুনবো ঠিক আছে কাল আমি এই শ্লোক ব্যাখ্যা শুনেন কালকে না একদম আবার আমি এখানে একদম 4:30 সময় 4:30 তার কথা আরম্ভ করবো বুঝতে পারছেন তো আমি এসে দেখবো যাতে আপনারা আগে এসে গেছে এইরকম নয় আমি যখন আসবো সব পেট ফুলিয়ে আর কি আর মাছে সব এই জন্য নিয়ম হলো যখন বক্তা আসে না ওর আগে যাতে শ্রোতারা এসে ওর আগে যাতে শ্রোতারা ওর আগে যাতে এসে যায় ঠিক আছে কাল আমি ইহা পর 4:30 বাজে একদম আমি কথা শুরু করেন একদম পহলে আ গেলাম इसलिए कल हम सुनेंगे कृष्ण कथा का क्या मतलब है क्यों हम कृष्ण कथा सुनते हैं कृष्ण कथा सुनने से मिलेगा क्या हमारे शास्त्र में कृष्ण कथा की क्या महिमा बताए इसलिए फिर उसके बाद हम सुनेंगे पूरी हम ये
ब्रजमंडल परिक्रमा में दसवां स्कंध से केवल कृष्ण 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 कथा हम सुनेंगे, केवल कृष्ण कथा सुनेंगे। ठीक है जी, ठीक है, ठीक है। राधे राधे निताई गौर प्रेमानंदे हरि।